আসসালামু আলাইকুম বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা সাউন্ড টেস্টিংয়ের ভিডিও চাইছিল অনেকজন। তো এখন আমি সাউন্ড টেস্টের ভিডিও দেবো। তো এমপ্লিফায়ারটি বর্তমানে চালু করাই আছে, একদম মেন লাইনে লাগানো আছে, সিরিজে লাগানো নাই। আর এটা থেকে এখন বর্তমানে ফ্যানের নয়েজ আসছে। আর এটা তার একটা নয়েজ আছে, সেটা হচ্ছে ব্লুটুথের যে হামিংটা থাকে চিন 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 চিন, সেটা যখন ফুল সাউন্ড দেবেন তখন একটা চিন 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 নয়েজ আসবে ব্লুটুথের। এটা ব্লুটুথ বন্ধ করে দিলে এরকম কোনো নয়েজ থাকে না, একদম ক্লিয়ার হয়ে যায়। তো এটা বর্তমানে ব্লুটুথ থেকে একটা নয়েজ আসে আর একটা ফ্যান থেকে নয়েজ আসে। তো এই ব্লুটুথ সার্কিটটা পরবর্তীতে চেঞ্জ করে ফেললে তখন সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার হয়ে যাবে একদম। তো আপাতত সাউন্ড বাড়ালে সেরকম কোনো একটা নয়েজ চোখে পড়ে না। তো এখন আমি সাউন্ড টেস্ট করছি, ফোনে সাউন্ড রেকর্ড করছি। তো আপনারা যারা সাউন্ডটি শুনবেন তারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন, এবং এই সাউন্ড শুনেই আপনারা একদম এই সার্কিটটার মানে পারফরমেন্স কীরকম সেটা যাচাই করবেন না, কারণ ফোনে সাউন্ড শুনে সার্কিটের পারফরমেন্স কখনোই বোঝা যায় না। সামনে থেকে সাউন্ড কোয়ালিটি একরকম হয় এবং ফোনে রেকর্ড করলে আর রকম হয়। প্রত্যেকটা ফোনের সাউন্ড রেকর্ডিংয়ের ক্ষমতা আলাদা, কোনোটা বেস বেশি ধরে, কোনোটা ট্রিপল বেশি ধরে, কোনোটা দেখা যাবে খারাপ অ্যাম্পলিফায়ার দিয়ে সাউন্ড রেকর্ড করলেও সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যায়। আবার কোনো ফোনে ভালো সাউন্ড কোয়ালিটি আলাদা অ্যাম্পলিফায়ারে সাউন্ড রেকর্ড করলেও খারাপ সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। তো সাউন্ড কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখে কখনোই মানে বিবেচনা করবেন না কোন সার্কিটের সাউন্ড কীরকম এবং পাওয়ার কীরকম, কারণ আমরা ফুল সাউন্ড দিয়ে আপনাদের দেখাতে পারি না এই অ্যাম্পলিফায়ারের পাওয়ার কত। তো যাই হোক, এখন আমি আপনাদের ছোট্টখাটো একটা সাউন্ড টেস্টের ধারণা দেবো যে এই অ্যাম্পলিফায়ারটি থেকে এরকম পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো আমি এনসিএস থেকে সং প্লে করছি। I've been up for 3 nights. My eyes are bloodshot red. Damn, I wanna see the sunshine. It's getting to my head. One look in the mirror, don't like what I find. I know that somewhere in there there's a good guy. He runs away at midnight. I'm sorry that I stole your car. Ain't got those tattoos on my arms that don't tell me maybe you should pull the alarm. So I don't take you way too far. Down the port, I'm 23. I'm sorry, Mom. I'm sorry, Mom. Simple and so perfect, and I wish I were the same. Making bad decisions, it should be my middle name. I love playing with fire, it's my favorite app. Watching by my whole house down, I feel the same. One look in the mirror, don't like what I find. I know that somewhere in there there's a good guy. He runs away at midnight. I'm sorry. শুধুমাত্র সাবউফার এখন। সো বন্ধুরা, আশা করি আপনার সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পেরেছেন এটা থেকে কীরকম পারফরমেন্স পাওয়া যাবে। যদি আমি সাউন্ড ফুল দিতে পারি না, আপনারা দেখুন এই সাবউফারের এতখানি সাউন্ড বাড়াতে পেরেছি, এবং যে মেন ভলিউমটা আছে সেটা আমি এতখানি দিয়েছি। যদি আমি ফুল সাউন্ড দিতাম তাহলে ফোনে ভালো সাউন্ড কোয়ালিটি রেকর্ড করতে পারতো না। আপনারা যারা এই কথাগুলো বিশ্বাস করেন না তারা অবশ্যই আপনাদের ফোনগুলো দিয়ে ট্রাই করে দেখতে পারেন, প্রত্যেকটা ফোনে আলাদা আলাদাভাবে ট্রাই করে দেখতে পারেন গান বাজিয়ে, তাহলে আপনারা আশা করি ধারণা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান এবং আপনাদের যদি এরকম অ্যাম্পলিফায়ার বানানোর ইচ্ছা জাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাম্পলিফায়ারগুলো পাঠিয়ে নতুন করে তৈরি করে নিতে পারেন, অথবা যে কোনো কুরিয়ারে আমাদের কাছে পাঠালে আমরা অ্যাম্পলিফায়ারগুলো নতুন করে তৈরি করে দেবো। তবে অবশ্যই অ্যাম্পলিফায়ার পাঠানোর আগে একটু হাতে সময় নিয়ে পাঠাবেন, কারণ আমাদের এই অ্যাম্পলিফায়ার বানানো ছাড়া অনেকগুলো কাজ থাকে। তো আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।